কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত ছোট গল্প শুভা অবলম্বনে কাব্যনাট্য অনুচ্চারিত প্রেম। কাব্যনাট্যরূপ ও পাঠে ইলা চক্রবর্তী। আমি এক রক্ত মাংসে গড়া শুধুই একটি শরীর। আমার মুখে কথা নেই, নেই ভাষা, নেই শব্দ। ঈশ্বর আমায় বলার শক্তি দেননি। তোমাদের মতো আমি আমার মনের কথা প্রকাশ করতে পারি না, কিন্তু আমার মুখের কথা আমার নির্বাক সজল দুটি চোখ বলে দেয়। তোমরা কি বোঝো না আমার অন্তরের কথা? চোখের ভাষা তোমরা কি পড়তে পারো না? কিন্তু আমার ভাষা বোঝে আমার মতোই বোবা ওই যে ওই ওই সরল জীব, আমার বন্ধু দুধেল গাই শ্যামলী। আর বোঝে ওই কলকলো বয়ে যাওয়া নদীটি। আর বোঝে ওই বনের পাখি। আর দিগন্ত বিস্তৃত ওই আকাশ। কিন্তু আমি যে অনুভব করতে পারি সব। মায়ের হাহুতাশ, আমার দুর্ভাগ্যকে নিয়ে বাবার চিন্তা দুরাশা। আমি যে এই সমাজের বুকে, এই সংসারের বুকে এক ভীষণ বোঝা। শুধুই নির্মম পরিহাস। আমি কথা বলতে পারি না, কিন্তু তবুও আমি ভীষণ আনন্দে থাকি। কেন জানো? কারণ তুমি আমার নিঃসঙ্গ অন্ধকার জীবনে এক টুকরো আলোর প্রকাশ হয়ে আছো। আমি সারাদিন অপেক্ষা করি তোমার জন্য। তোমার জন্য অপেক্ষা করি ওই নদীর ঘাটে। তুমি একটা নির্দিষ্ট সময়ে মাছ ধরতে আসো। মাছ ধরতে আসো আর কত কথা বলো। আমি শুধু বোবা দৃষ্টি দিয়ে চেয়ে থাকি। আর আমি তোমার জন্য পান সাজিয়ে নিয়ে আসি। আমার না ভীষণ ভালো লাগে জানো। কিন্তু এক সময় মনে হয় আমার প্রতি তোমার উপেক্ষা, তাচ্ছিল্য সব আমি বুঝতে পারি। তবুও অপেক্ষা করি। হয়তো তুমি আমায় করুণা করো। তোমার মনে কত প্রশ্ন, আমি শুনতে পাই কিনা, আমি তোমার কথা বুঝতে পারছি কিনা। কিন্তু তুমি জানতেও পারো না আমি কি মন দিয়ে তোমার প্রতিটা কথা শুনি। মনে মনে শব্দের মালা গাঁথি। সেই মালায় থাকে প্রেমের সুবাস। অথচ তুমি আমার দিকে ফিরেও তাকাও না। আসলে আর সকলের মতো তুমিও আমায় এক জড় পদার্থ মনে করো। তুমি কত কথা বলো, আর আমি হাঁ করে তোমার কথা বলার ভঙ্গি দেখি আর মুগ্ধ হয়ে যাই। তোমার কথার সাগরে আমি ভাসতে থাকি। ভাসতে ভাসতে আমি জলপরি হয়ে যাই। কখনো বা বাতাসে আমার হালকা শরীর পাখির মতো উড়তে থাকে। তোমার পায়ের চলার শব্দ আমার হৃদয়ে তরঙ্গ তোলে। তুমি যখন হাসো আমি যেন আলোয় ভরে উঠি। তুমি যখন মুখ ঘুরিয়ে অন্যদিকে চলে যাও
আমার ব্যথিত মন কেঁদে ওঠে। তুমি বুঝলে না, জানতেও পারলে না আমি আমি কি ভীষণ ভালোবাসি তোমায়, কি ভীষণ ভালোবাসি। আমার কোনো শব্দ নেই, কিন্তু আমার দৃষ্টি তোমার কথাগুলোর ফাঁকে ফাঁকে আমার চোখ দিয়ে কিছু বলতে চেয়েছি। তুমি যখন বলো তুই বোবা, তুই তো কিছু বলিস না, আমি চুপ করে থাকি। কারণ আমি যে কথা বলতে পারি না, আমি কাঁদতেও পারি না। মনে মনে অজানা আগুনের তাপে শুধু জ্বলতে থাকি। যে ভালোবাসা আমি তোমায় দিলাম সে তো অচেনা, অনুচ্চারিত। তুমি হয়তো বুঝলে না, তোমার চারপাশের হাজার শব্দের ভিড়ে আমার মৌন প্রেম কোথায় হারিয়ে গেল। আজ আমার বাবা মা চায় আমি অন্য ঘরে যাই। তাদের চোখে যে আমি বোঝা, এই বোঝা বোবা মেয়ে, সে তো শুধু সকলের দায়ভার। কিন্তু কিন্তু আমারও তো ভালোবাসা আছে, স্বপ্ন আছে, অভিমান আছে। এখন আমার নতুন ঘর, নতুন মুখ, নতুন লোক। সবাই বলে চুপচাপ মেয়ে নাকি ভালো, কপালে শান্তি বজায় থাকে। কিন্তু আমার এই পোড়া কপালের শান্তি কোথায়? আমার না বলা কথা, আমার ফেলে আসা সময়, আমার প্রিয়জন কোথায় হারিয়ে গেল? প্রতিদিন নতুন করে এক কান্না জন্ম নেয় আমার এই বুকের মাঝে। আর একলা নিঃশব্দে আমার চোখের জল নদী হয়ে বয়ে যায়। আমি ভাষাহীন এক নারী, যার মনে জমেছিল প্রেম, ব্যথা, বিসর্জন। আর এক পুরুষ তুমি, শব্দে ভরা। শব্দে ভরা থেকেও তুমি নীরব থেকে গেছো। এই প্রেম কখনো উচ্চারিত হবে না জানি, তবুও তবুও চিরকাল বেঁচে থাকবে আমার হৃদয়ে, আমার হৃদয়ে।